Good morning, my dear students, honorable viewers. Welcome to my live class from the very popular Facebook page, Sunamganj Online Pathshala. Dear students of class 5, now I am present here for the students of class 5. We will enjoy a class from English for today books. So all the students of class 5, get ready with your textbooks and necessary everything and be seated for enjoying the class. For the students who are joining newly today, my introduction is, this is Khalidur Rahman Manik, assistant teacher, Hashgaon Government Primary School, Chatok, Sunamganj. Dear students, could you remember what was our previous class taken by me? Ami sarboshesh kun class ti tomader samne upasthapon korechilam, tomader ki mone ache? It was 1 week back, ek soptaho age chilo. So I am helping you. It was from unit 20 of your textbooks, unit 20, lesson 1 and 2. Our topic was life is beautiful, and our today's topic also life is beautiful. Life is beautiful. Jibon ki na sundor. Look, this is my 195th live class ever I taken and being taking before you. Dear students, okay, let's move to our today's lesson. For this, open at page 78. Open at page 78 of your textbooks. In our last class, we discussed first para of this lesson, first para. Today, we will discuss from para number 2. Okay, look at the picture, and you watched it in your last class. 3 school going girls are going to schools, and especially the middle girl, she is exceptional from others. She is wearing a black glass onto her eyes and holding a sticks. She onno dujon meye theke alada ebong tar chuke kalo chashma ebong hate lathi diye praman korche she chuke dekhte pay na. Ha, she drishti protibondhi ebong tar sombandhe amra ei part ti porchi. Tar nam hocche ki Maria. Maria, she is Maria, a student of class 5 like you, tomader moto panchom shreni ekjon chhatro chhatri. Okay students, at first, I'll read this text before you once with Bangla meaning, Bangla translation. Bangla onubad shoye ekbar porbo, tumra jotno shohokare lokkho korbe, angul diye dhorbe. Maria is alert like any other students in her neighborhood. Maria is alert like Maria onekta tader moto any other students in her neighborhood, tar ashpasher শিক্ষার্থীদের মতো মারিয়া তার আশপাশে বা পাড়া প্রতিবেশীর অন্য সকল শিক্ষার্থীদের মতোই লাইক এখানে লাইক শব্দের অর্থ হচ্ছে মতো মতো তুলনা করা অ্যাডজেক্টিভ এটা হ্যাঁ পছন্দ করা নয় লাইক অর্থ পছন্দ করা এখানে লাইক শব্দের অর্থ মতো তো মারিয়া তার পাড়া প্রতিবেশীর অন্য সকল শিশুদের মতোই যারা চোখে দেখতে পায় স্কুলে যায় তাদের মতোই সে হ্যাঁ চলতে পারে স্কুলে যায় নেইবারহুড দেখো নেইবারহুড একটি বড় শব্দ মনে হচ্ছে তোমাদের কাছে অর্থ হচ্ছে নেইবার অর্থ প্রতিবেশী নেইবারহুড অর্থ হচ্ছে প্রতিবেশীতে যারা থাকে আশপাশের লোক বা পাড়াপড়শির লোক শি গোস টু স্কুল সে স্কুলে যায় অ্যান্ড লাইকস টু বি উইথ হার ফ্রেন্ডস এবং তার বান্ধবীদের সাথে বন্ধু বান্ধবীদের সাথে থাকতে পছন্দ করে বাট মারিয়া ক্যানট সি কিন্তু মারিয়া দেখতে পায় না
The beautiful spring day, Boshante Shundor Din. She cannot see the flowers, She Fulguli Dekhte Paena. The blue sky, Nila Akash Dekhte Paena. Or the singing birds, Na Dekhte Paena She Ganga Oppaki Gulike. She Ishikol Jinish Dekhte Paena. She cannot see the new green leaves, She Notun Notun Pata Dekhte Paena. On the trees, Jegulu Gache Gache Jonmone Boshantokale. তোমরা জানো ফাল্গুন চৈত্র মাস বসন্তকাল, তখন সকল গাছ তার পাতা ঝরিয়ে নতুন পাতা গজায়, সেগুলোও মারিয়া দেখতে পায় না। শি ক্যানট সি দিস, সে এই সকল জিনিস দেখতে পায় না, বিকজ শি ইজ ভিজুয়ালি ইম্পেয়ার্ড, কারণ সে দৃষ্টি প্রতিবন্ধী। ভিজুয়ালি অর্থ দেখার দিক দিয়ে, ইম্পেয়ার্ড অর্থ হচ্ছে যে যার কোনো কিছুতে হ্যাঁ ধ্বংস আছে বা ক্ষতিগ্রস্ত আছে, হ্যাঁ বা আঘাতপ্রাপ্ত আছে, এরকম। Visually impaired means drishti pratibandhi. She has been unable to see, she dekhte parena ba dekhte okkhom, unable ortho not able, sokkhom noy, she dekhte okkhom since she was born, jonmer por thekei she dekhte okkhom, she dekhte parena. Okay, shupriyo shikkharthi, ajke amra ei ditiyo parati porlam. এখন তোমরা তোমাদের পাঠ্য বইয়ে লক্ষ্য করো, আজকের আমাদের পাঠ্যাংশে কী কী নতুন শব্দ রয়েছে, যেগুলো তোমাদের কাছে নতুন বা দুর্বোধ্য মনে হয়েছে, তোমরা চেষ্টা করো, আমিও চেষ্টা করছি তোমাদের সাথে। ওকে ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা নতুন নতুন এবং কিছুটা কঠিন এই সকল শব্দ তোমরা খুঁজে পেয়েছ। তো দেখি তো তোমরা কি খুঁজে পেলে বা কি হতে পারে আমাদের নতুন ওয়ার্ডগুলো। এটা হতে পারে, ইটস নিউ টু ইউ, লুক, নেইবারহুড। নেইবারহুড স্পেল দ্য ওয়ার্ড, শব্দটি বানান করো, এন ই আই জি এইচ বি ও ইউ আর, নেইবার, এরপর হুড, এইচ ও ও ডি হুড, নেইবারহুড। নেইবার শব্দের অর্থ হচ্ছে প্রতিবেশী, প্রতিবেশী। আর নেইবারহুড শব্দের অর্থ হচ্ছে কি, আমাদের প্রতিবেশিত্বে যারা থাকে, মানে আশপাশ, আশপাশ, সারাউন্ডিং, আমাদের বাড়ির আশপাশ, হ্যাঁ, বা প্রতিবেশী। এরপরে শব্দটি হতে পারে এটি, শি ক্যানট সি দ্য নিউ গ্রিন লিপস, সে নতুন নতুন পাতা দেখতে পায় না। লিপস, LEAVES, লিপস, লিপস, লিপস শব্দের অর্থ হচ্ছে পাতা বা ফোলিও বা শিট, পাতা, লিপস। লিপস হচ্ছে বহু বচন এই শব্দটি, তার এক বচন হচ্ছে LEAF, লিফ, লিফ অর্থ একটি পাতা, আর একের থেকে বেশি পাতা হলে আমরা বলি লিপস, লিফ, একটি পাতা, লিপস অনেকগুলো পাতা। এরপরে শব্দ হতে পারে এইটি, স্পেল দ্য ওয়ার্ড, VISUALLY, ভিজুয়ালি, ডাবল এল বলবা না, বলবা LL, ভিজুয়ালি, ভিজুয়ালি, ভিজুয়ালি অর্থ চাক্ষুষ রূপে বা দেখার দিক দিয়ে। ভিজুয়ালি, ভিশন, দেখা, ভিজুয়ালি দেখার দিক দিয়ে বা চাক্ষুষ রূপে, হ্যাঁ, যেমন আইসাইট, হ্যাঁ, আইসাইট, আই অর্থ চোখ, সাইড অর্থ দেখা, দৃষ্টিশক্তি, ভিজুয়াললি দৃষ্টিশক্তির দিক দিয়ে, ভিজুয়াললি, আইসাইটলি। এই শব্দটি তোমাদের কাছে নতুন মনে হতে পারে বা হবে, ইম্পেয়ার্ড, ইম্পেয়ার্ড, PAIR, পেয়ার অর্থ হচ্ছে জোড়া, পেয়ার্ড অর্থ জোড়া, ইম্পেয়ার্ড মানে যেখানে জোড়ায় সমস্যা আছে বা গরমিল রয়েছে, এটি ইম্পেয়ার্ড, ইম্পেয়ার্ড, ইম্পেয়ার্ড। এখানে দেই, ইম্পেয়ার্ড অর্থ হচ্ছে আহত বা রুইন্ড, ধ্বংসপ্রাপ্ত, যার দুটি চোখের একটি চোখ ধ্বংস হয়ে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে, বা দুটি চোখই নষ্ট হয়ে গিয়েছে, ইম্পেয়ার্ড, আহত বা রুইন্ড, ক্ষতিগ্রস্ত, ইনজুর্ড এটাও হয়। এরপরে শব্দটি হচ্ছে, এটি নতুন মনে হতে পারে, আনেবল, UNABLE, আনেবল, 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 আনেবল মিন্স
দেখো একটি ওয়ার্ড আছে তোমরা জানো, এবল, এ বি এল ই, এবল অর্থ সক্ষম, আর আনএবল অক্ষম, আনএবল অক্ষম, তার আগে আন লাগলে, হ্যাঁ এই প্রিফিক্সটা লাগলে এটা নাবুদ করত দেয়, আনএবল অক্ষম, আই এম ইম এই প্রিফিক্স লাগলেও নাবুদ করত দেয়। তো আমরা এই নতুন ওয়ার্ডগুলো আজকে শিখলাম, আরও তোমাদের কাছে নতুন ওয়ার্ড কোনো ওয়ার্ড মনে হতে পারে, আমার কাছে মনে হয় যে তোমরা আমরা ইতিমধ্যে এই ওয়ার্ডগুলো পড়ে এসেছি যে সকল ওয়ার্ড আর লিখিনি, তো কারো কাছে নতুন ওয়ার্ড মনে হলে তোমরা আমার কমেন্ট বক্সে লিখবে, আমি সেখানে অর্থ বা তার বাক্যে প্রয়োগ আমি তোমাদের বুঝিয়ে দেব। ওকে ডিয়ার স্টুডেন্টস, আমরা এই নিউ ওয়ার্ডগুলো শিখলাম, তাদের স্পেলিং, প্রনাউন্সিয়েশন শিখলাম, মিনিং শিখলাম, এখন আমরা তাদের ইউজিং শিখব। তোমরা জানো কোনো ল্যাঙ্গুয়েজের ভোকাবুলারি শিখতে হলে তার চারটি জিনিস শিখতে হয়, প্রথমে তা হচ্ছে কি প্রনাউন্সিয়েশন, এরপর স্পেলিং, মিনিং, আর শেষে শিখতে হবে তার ইউজিং বা ব্যবহার। এখন আমরা ব্যবহার করবো এই ওয়ার্ডগুলিকে সেন্টেন্সে ব্যবহার, বইয়ে তো সেন্টেন্স দেয়াই আছে, আমরা সেরূপ সেন্টেন্স তৈরি করব আমাদের নিজের মন থেকে। তো কি আছে, নেইবারহুড, নেইবারহুড, নেইবারহুড দিয়ে আমরা একটা সেন্টেন্স তৈরি করি। প্রথমে লিখবো, আগে বাক্য রচনা বা সেন্টেন্স মেকিং পরীক্ষা আসতো, এখন যদিও না আসে, তো নেইবারহুড দিয়ে আমরা একটা সেন্টেন্স তৈরি করব। প্রথমে ওয়ার্ডটি লেখার কথা, আমার বোর্ডটা তো ছোটো, তো ওয়ার্ডটি লিখবো না, একেবারে সেন্টেন্স তৈরি করে নেব। নেইবারহুড, আই হ্যাভ মেনি ফ্রেন্ডস, আমার অনেক বন্ধু রয়েছে, আই হ্যাভ মেনি ফ্রেন্ডস, আমার অনেক বন্ধু রয়েছে ইন মাই নেইবারহুড, এন ই আই জি এইচ বি ও ইউ আর, নেইবার, নেইবার, নেইবারহুড, চাইল্ড, চাইল্ডহুড, ম্যান, ম্যানহুড, নেইবার, এর সাথে হুড লাগবে, এইচ ও ও ডি, হুড, নেইবারহুড, আশপাশ বা পাড়া, আই হ্যাভ মেনি ফ্রেন্ডস ইন মাই নেইবারহুড, পাড়া প্রতিবেশীতে আমার অনেক বন্ধু রয়েছে, মহল্লায় আমার অনেক বন্ধু রয়েছে, এর অর্থ হবে পাড়া, মহল্লা, আশপাশ, নেইবারহুড। পরে শব্দটি আছে লিপস, এটা লিফের বহুবচন, এটা প্লুরাল নাম্বার, লিপস, পাতাগুলো, লিপস দ্বারা কী লিখতে পারি, গ্রিন লিপস লুক বিউটিফুল, গ্রিন লিপস, হ্যাঁ সবুজ পাতা, লুক দেখায়, এল ও ও এই তো হবে না, লুক, লুক দেখা বা দেখানো, দেখায় বিউটিফুল সুন্দর, সবুজ পাতা সুন্দর দেখায়, অথবা আই লাইক গ্রিন লিপস, আমি নতুন কি সবুজ পাতা পছন্দ করি। নাম্বার থ্রি, এখানে আছে ভিজুয়াললি, ভিজুয়াললি, ভিজুয়াললি মানে দেখার দিক দিয়ে, একটা সেন্টেন্স দিয়ে দে, শি ইজ ভিজুয়াললি ইম্পেয়ার্ড, সে দৃষ্টি প্রতিবন্ধী, ভিজুয়ালি ইম্পেয়ার্ড, এই শব্দগুচ্ছ মিলে অর্থ হয় দৃষ্টি প্রতিবন্ধী, ইম্পেয়ার্ড অর্থ আহত বা আহত, থ্রি ফোর, বাট আমরা বইয়ের সেন্টেন্সটা দিয়ে দেই, মারিয়া ইজ ভিজুয়ালি ইম্পেয়ার্ড, শেষে একটি ওয়ার্ড রয়েছে আনএবল, তোমরা কি পুরো বোর্ডটি দেখতে পাচ্ছ, আনএবল, অনেক কম ভিউয়ার দেখছি আজ, তো যারা আসেন লাইভে বা ভিউয়ার আসেন দয়া করে শেয়ার করে দিবেন ক্লাসটি, এতে আমাদের শিক্ষার্থীরা পরবর্তীতেও ক্লাসটি দেখার সুযোগ পাবে। আনএবল, আনএবল, হি ইজ
unable to play today. এটা দিলাম আজ সে খেলতে অক্ষম হি ইজ আনএবল টু প্লে টুডে আজকে সে খেলতে অপারগ হ্যাঁ তার হাতে হাতে বা পায়ে বা কোথাও তার ব্যথা রয়েছে বা সে ইনজুর্ড রয়েছে হি ইজ আনএবল টু প্লে আই অ্যাম আনএবল টু রান শি ইজ আনএবল টু সি সে দেখতে অক্ষম এভাবে তোমরা ছোট ছোট সেন্টেন্স মেক করবে অনেকগুলো সেন্টেন্স ওকে ডিয়ার স্টুডেন্টস আই হোপ ইউ হ্যাভ ফিনিশড writing these sentences in your notebooks tomader khatay ei sentence gulo tumra likhe niyecho ami asha korchi to ami muche debo ebong jara porbortite jukto hobe tumra ei class ti video akare thakbe facebook e hain amader page e tumra ekhan theke likhe nibe pause kore kore tokhon video ra tumra dekhte parbe to ajke amra এই নতুন ওয়ার্ডগুলো শিখলাম এখন আমাদের আজকের পাঠ্যাংশ থেকে বা এর আগে দেখো লাইফ ইজ বিউটিফুল এখানে হচ্ছে লেসন ওয়ান টু এরপর লেসন থ্রি ফোর লেসন থ্রি ফোর হচ্ছে পরবর্তী পার্ট সেটা শেষ হলে আমাদের এই টপিকটা শেষ হবে লাইফ ইজ বিউটিফুল হ্যাঁ এরপরে আরেকটা রয়েছে হ্যাঁ আর দুইটা রয়েছে তো লাইফ ইজ বিউটিফুল পরীক্ষায় যদি আসে এই পেসেজটি তাহলে এই দুটি অংশ বা তিনটি অংশ মিলিয়ে একটি পেসেজ হ্যাঁ বা কম্প্রিহেনশন আকারে আসে তো পরীক্ষা আমাদের আমরা গত ক্লাসে সিমিলার ওয়ার্ড পড়েছি আজকে পড়ব ট্রু ফলস ট্রু ফলস আনসার টু দ্য কোয়েশ্চেন নাম্বার টু আনসার টু দ্য কোয়েশ্চেন নাম্বার টু যেখানে পরীক্ষায় আমাদের ট্রু ফলস লিখতে হয় ছয়টি সেন্টেন্স থাকে সেগুলো ট্রু না ফলস আমাদের লিখতে হয় মার্ক থাকে ছয় তো এই একটি সেন্টেন্স দেয় এ নাম্বারে স্প্রিং হচ্ছে বসন্তকাল ইজ দ্য নেম অব আ সিজন স্প্রিং ইজ দ্য নেম অব আ সিজন একটি ঋতুর নাম হচ্ছে স্প্রিং হ্যাঁ স্প্রিং হচ্ছে একটি ঋতুর নাম এটা ট্রু না ফলস তোমাদেরকে এটা লিখতে হবে ট্রু না ফলস ট্রু হলে ট্রু লিখবা আর ফলস হলে ফলস লিখবা এরপর হচ্ছে বি নাম্বার মারিয়া ইজ এন ইজলি হ্যাঁ মারিয়া ইজ এন আর্লি রাইজার মারিয়া প্রত্যুষে ঘুম থেকে উঠে বা প্রত্যুষে বা সকালে ঘুম থেকে জাগরণকারী একজন শিক্ষার্থী মারিয়া ইজ এন আর্লি রাইজার মারিয়া সকাল সকাল ঘুম থেকে উঠে এটা ট্রু না ফলস আমরা আইডেন্টিফাই করব মারিয়া ইজ আনএবল টু সি মারিয়া দেখতে পায় না বা দেখতে অক্ষম সিন্স অর্থাৎ থেকে শি ওয়াজ বর্ন জন্ম থেকে মারিয়া দেখতে পায় না মারিয়া ইজ আনএবল টু সি সিন্স শি ওয়াজ বর্ন জন্ম থেকে মারিয়া দেখতে পায় না অর্থাৎ জন্মান্ধ ডাজেন্ট ডাজ নটকে আমরা সংক্ষেপ করে লিখি ডাজেন্ট একটা অ্যাপোস্ট্রফি দিয়ে হ্যাঁ এখানে ঠি দিয়ে দেই ওটা ফেলে দেই মারিয়া ডাজেন্ট গো টু স্কুল
regularly. Maria doesn't go to school regularly. Maria niyomito biddyaloye jay na. Maria is a lot ortho pochur ba onek thai like ortho moto any other students. Maria onno sokol shikkhartider motoi. Maria is a lot like any other students. Amader shesh sentence ti hocche Maria ba tar name poriborte shio dite pari. To prottekta sentence e Maria diyechi shi dile onno kono character aro bujhate pare er jonno Maria amra debo. Maria can see the blue sky. Maria nila kash dekhte pae. Ei je sentence gulo likhlam ekhane there are six sentences. You will have to identify whether the sentences are true or false. If the sentence is true, you will write only true, and if the sentence is false, you will write false. The spring is the name of a season. Ekti ritur naam hocche spring. Ei statement ti true na false bolo to? Spring hocche ekti season er naam, ritur naam. Eta to true mone hoy, ha? Obosshoi true. True hole amra true likhbo T R U E. Pore likhe debo ami eta muche. Maria is an early riser. Maria sokal sokal ghum theke jage. Ha, ei totto tio shodik. এটাও তাহলে আমরা লিখব ট্রু টি আর ইউ ই মারিয়া ইজ আনএবল টু সি মারিয়া দেখতে পায় না সিন্স শি ওয়াজ বর্ন জন্ম থেকেই মারিয়া চোখে দেখতে পায় না অর্থাৎ জন্মান্ধ এইটাও ট্রু অন দ্য নেক্সট সেন্টেন্স ইজ মারিয়া ডাজেন্ট গো টু স্কুল ডাজেন্ট ডাজ নট কে আমরা এব্রিভিয়েট করে লিখি ডাজেন্ট Maria doesn't go to school. Maria school e jay na regularly niyomito eta false ha thiki dorecho karon Maria regularly school e jay. Maria is a lot like any other students. Maria onek thai onno sokol shikkhartider motoi she jodio chuke dekhte pana she school e jay pora leha kore she chatri shebo bhalo পরের লেসনে আমরা এটা পেয়ে যাব ইয়েস ইট ইজ ট্রু ট্রু অ্যান্ড দ্য লাস্ট সেন্টেন্স ইজ মারিয়া ক্যান সি দ্য ব্লু স্কাই মারিয়া নীল আকাশ দেখতে পায় ট্রু না ফলস ইয়েস ইউ আর রাইট আমাদের পেসেজে দেওয়া আছে মারিয়া ক্যানট সি দ্য ব্লু স্কাই এটা ফলস এফ এ এল এস ই ফলস তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা এই সেন্টেন্সগুলো যদি পরীক্ষায় আসে ধরে নিলাম এই ছয়টি সেন্টেন্সই পরীক্ষায় এসেছে তো তোমরা পরীক্ষায় যেভাবে আনসার দেবে সেটা হলো তোমরা প্রথমে লিখবে আনসার টু দ্য কোয়েশ্চেন নাম্বার টু দুই নম্বর প্রশ্নের উত্তর এটা লিখবে লেখার পর সেন্টেন্স লেখার কোনোই প্রয়োজন নেই এই সেন্টেন্সগুলো তোমাদের কোয়েশ্চেন পেপারে থাকবে এগুলো লেখার প্রয়োজন নেই তোমরা শুধু লিখবে ট্রু পরেরটাও আমরা পেয়েছি ট্রু এরপরে সেন্টেন্স ট্রু এরপরে ফলস এরপরে ট্রু এরপরে ফলস এই ক্রমটি তোমরা ঠিক করে লেখার চেষ্টা করবে এ বি সি ডি ই এফ যদি কেউ এফটা আগে নিয়ে ডিটা পিছনে নিয়ে আসে এভাবে লেখলে সঠিক করে লেখে তার পুরো নম্বর পাওয়ার কথা তো অনেক ক্ষেত্রে কী হয় শিক্ষক দেখতে পেপারটা মূল্যায়ন করতে এদিক সেদিক হতে পারে তো আমরা এই ক্রমটা ঠিক রাখবো ঠিক আছে ওকে মারিয়া লার্নার্স তোমরা ক্লাস থ্রি থেকেই ইংরেজিতে যে প্যাসেজটি আসে
সেখানে ট্রু ফলস থাকে, তোমাদের এভাবে লিখতে হয়, ঠিক আছে? আবার কখনো কখনো তোমাদের প্রশ্নে ইনস্ট্রাকশন দেওয়া থাকে, রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস সেন্টেন্সেস, যে সঠিক সেন্টেন্সের জন্য শুধু টি লিখবে এবং ফলস সেন্টেন্সের জন্য এফ লিখবে। যদি ইনস্ট্রাকশনটা দেওয়া থাকে এভাবে যে টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস, তখন আমরা ট্রু না লিখে শুধু টি লিখব, টি টি এফ টি এফ, মনে আছে? ইনস্ট্রাকশন জবাবে দেওয়া থাকবে সেভাবে আমরা লিখব। ওকে মাই ডিয়ার সুইট স্টুডেন্টস, আই হোপ ইউ হ্যাভ এনজয়েড দ্য ক্লাস অ্যান্ড ইউ আর এনজয়িং অল ওভার আওয়ার ক্লাসেস উইচ আর পাবলিশড ফ্রম আওয়ার ফেসবুক পেজ। আই এম নট টেকিং টাইম, মাই টাইম ইজ ফিনিশ অ্যান্ড হোপফুলি টু মিট ইউ অ্যাগেন ইনশাল্লাহ ইন দ্য নেক্সট উইক। টিল দেন স্টে হোম, স্টে সেফ অ্যান্ড স্টে কানেক্টেড উইথ দ্য অনলাইন ক্লাসেস অফ সুনামগঞ্জ অনলাইন পাঠশালা, অ্যান্ড থ্যাংক ইউ ভেরি মাচ ফর পার্টিসিপেটিং ইন দ্য ক্লাস অ্যাক্টিভলি। সি ইউ অ্যাগেইন, গুড বাই।